So thank you everyone. This is probably my last class on post-structuralism, because today we will discuss about Jean Baudrillard, one of the less known thinker of the post-structuralist school. The bigger names are, of course, Derrida, Michel Foucault, tomader syllabuse nei, Jacques Lacan. They are the bigger names of the post-structuralist school. আমি আগের দিনের এবং আমার আজকের আলোচনাতে যে বিষয়টা তোমাদেরকে বারবারই তুলে ধরার চেষ্টা করছি, তার মধ্যে তার যে পোস্ট স্ট্রাকচারালিজমের সব থেকে ইম্পর্টেন্ট জায়গা কোর ইজ দ্য সায়েন্স সিস্টেম। অ্যান্ড আই হ্যাভ ডিসকাসড উইথ ইউ অ্যাবাউট দ্য জেনারেল স্ট্রাকচার অফ দ্য সায়েন্স সিস্টেম, দ্যাট ইন ল্যাঙ্গুয়েজ আ সাইন ইজ ডিভাইডেড ইন টু সিগনিফায়ার অ্যান্ড দ্য সিগনিফায়েড। While a signifier is basically a sound image, a signified is basically the concept or the meaning of it. But a sign system is not only limited to language or linguistic structure or linguistic construction. A sign is pervaded everywhere. Charidike chinno royeche. This empty bottle of Coca-Cola is a sign. For example, my home, which is very much suggestive of a middle class home of a teacher, seta ekta sign system. Onodike arekjon birat boro industrialist er bari arekta sign system ke signify kore. Phole sign boltei sign system is basically part of the cultural studies. How do we look into the culture, into the cultural semiotics, into the systems? আমরা কেমন করে সংস্কৃতির দিকে তাকাই এবং সংস্কৃতিকে কিভাবে পড়াশোনা করি? আমি আগের দিন we have talked about Michel Foucault. Michel Foucault or post-structuralists in general actually tries to question some of the basic establishments of a society. For example, the institution of the medicine, clinic. For example, the concept of the madness, আগের দিন বললাম যে ফুকো কিভাবে পাগলামোকে প্রশ্ন তুলছেন, বলছেন how the evolution of the madness in our society from the Renaissance down to the Enlightenment, down to the modern period is constructed through this binary of the sanity insanity. আমাদের যাদের মনে হচ্ছে এদেরকে মার্জিনালাইজ করা দরকার, আমাদের যাদের মনে হচ্ছে যে এরা they are lepers, এরা কুষ্ঠ ব্যাধিগ্রস্ত, leprosy-তে আক্রান্ত, এদেরকে সোসাইটিতে মার্জিনালাইজ করার জন্য আই অ্যাকচুয়ালি ইনভেন্ট দিস আইডিয়া অফ দ্য ম্যাডনেস, যার ফলে ম্যাডনেসের থ্রু দিয়ে আমি মানুষজনকে আইসোলেট করছি। আমি আগের দিন ফুকোর ডিসিপ্লিন অ্যান্ড পানিশ নিয়ে ডিসকাস করেছিলাম, যেখানে ফুকো ইজ টকিং অ্যাবাউট অফকোর্স হিজ কনসেপশন অফ পানিশমেন্ট, কোথেকে পানিশমেন্ট আসছে, হোয়ার ফ্রম দ্য কনসেপশন অফ দ্য প্রিজন হাউস ইজ অরিজিনেটিং। Foucault বলছে the conception of prison house is not of a humanistic fervor. আমরা মানবতার জন্য কিন্তু এই prison house কে ব্যবহার করিনি। আমাদের previous intention ছিল to destroy the human body, to completely decapitate the human body, মানুষের দেহ থেকে তার ধরকে সম্পূর্ণরূপে আলাদা করা, এটি ছিল লক্ষ্য। ফুকো দেখিয়েছেন 100 বছরের মধ্যে কিভাবে এই রেজিমেন্টেড স্ট্রাকচার অফ দ্য প্রিজন হাউস পাল্টেছে, তাই তো? কেন পাল্টেছে? কারণ মানুষের দেহকে, দ্য লেবার ফোর্সকে, যাতে স্টেট মেশিনারি ইউজ করতে পারে। ফলে ফুকোল্ডিয়ান কনসেপশন অফ দ্য পাওয়ার, ফুকো questions power. Foucault says that power is not limited to a particular structure, to a particular environment. Power is not limited, for example, in writer's building. Power is not limited in the house of the governor. আমরা ধরে দিই যে রাজ্যপালের গাড়ি বা IAS এর গাড়ি মানেই একটা শক্তি বা পাওয়ারের সিম্বল। ইট ইজ নট, পাওয়ার ইজ এভরিহোয়্যার, ইট ইজ অল পারভেডিং ইন নেচার। ফর এক্সাম্পল, ইন ইউর হাউস the essential politics that your mom is cooking and your dad is going to service or doing some professional work is a part of the politics. So the conception of the power is everywhere. এই ফুকোল্ডিয়ান কনসেপশন অফ পাওয়ার থেকেই পরবর্তীকালে অ্যালথিউজার, আমি আগের দিন খানিকটা ডিসকাস করেছিলাম, উইল টক অ্যাবাউট দ্য কনসেপশন অফ দ্য আরএসএ অ্যান্ড আইএসএ। আইএসএ ইজ ইডিওলজিক্যাল স্টেট অ্যাপারেটাস।
through which the state machinery tries to control your mind, তোমার মনের দরজা, তোমার মনের খিড়কিতে নাড়ার চেষ্টা করছে, নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে প্রত্যেক মুহূর্তে, through the machineries of the school, colleges, newspaper, television, media, everywhere. These are all part of the ideological state machineries. A government, a political system always uses this kind of soft powers. এগুলো বিভিন্ন ভাবে বিভিন্ন লোকে বিভিন্ন নাম দিয়েছে, কেউ বলছে সফট পাওয়ার, কেউ বলছে ইডিওলজিক্যাল স্টেট মেশিনারি. And where, and of course, Althusser talks about repressive state machinery. What are the repressive state machinery? For example, police. For example, military. For example, government, IPS or IRS officers, that are directly law enforcement kaje lage. For a law enforcement bairyo, ekta bidar boro machinery system royeche, shetake Foucault bar bar proshno korar chesta koreche. তার এক্সিস্টেন্স নিয়ে. সো পোস্ট স্ট্রাকচারালিস্টদের এইম এবং অবজেক্টিভ এবং প্রজেক্টের মধ্যে একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে টু কোয়েশ্চেন দ্য বেসিক স্ট্রাকচারস অফ দ্য পাওয়ার, টু কোয়েশ্চেন দ্য সাইন সিস্টেম. এই যে বিভিন্ন চিহ্ন, প্রিজন হাউস ইজ এ সাইন অফ কোর্স. কিস এ সাইন? দ্য সাইন অফ দ্য রিপ্রেশন, অপ্রেশন, সাইন অফ চ্যানেলাইজিং দ্য লেবার ফোর্স, চ্যানেলাইজিং দ্য বডি ইন টু লেবার ফোর্স. দেহকে সেখান থেকে লেবার ফোর্স ক্যানালাইজ করা যে পদ্ধতিটা প্রিজন হাউস করে, দ্য সিস্টেম অফ দ্য প্যানপটিকন. এই যে আমি অ্যাম কন্ডাক্টিং আ গুগল মিট মিটিং এবং সেটা আমাকে ইউটিউবে দিচ্ছি আমি, এই যে পুরো প্রসিডিওটা, এর মাধ্যমে কিন্তু রাষ্ট্র তোমার উপরে সবসময় নিয়ন্ত্রণ রাখছে. কলেজ কিন্তু সিসিটিভি ক্যামেরা বা গুগল প্লে ভার্চুয়াল স্পেস প্রত্যেক জায়গায় তোমাকে নিয়ন্ত্রণ রাখছে. তুমি দেখবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যে মুহূর্তে তুমি কোনো একটা লিপস্টিক বা কোনো একটা প্রোডাক্ট সেটা তুমি দেখলে অ্যামাজনে, তোমাকে কনস্ট্যান্টলি ফেসবুক বা অন্যান্য জায়গাতে অ্যাডভার্টাইজমেন্ট দিতে থাকবে. কি করে জানছে যে অর্পিতা বা স্মৃতি বা সৃজনী সেই পার্টিকুলার প্রোডাক্টটা দেখেছে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, দে আর কনস্ট্যান্টলি মনিটরিং অন ইউ. দেখবে মোবাইল ফোন একটা অপশন থাকে কুকিজ বলে, ক্লিয়ার দ্য কুকিজ. এই কুকিজ ফেলে ফেলে দেখে তোমার প্রেফারেন্সেস অ্যান্ড চয়েসেস কি. যদি ক্লিয়ার কুকিজ করতে হয় না, করলে তোমার মোবাইল ফোন ইজ বিং কনস্ট্যান্টলি মনিটর বাই দ্য মাল্টি ন্যাশনাল জায়েন্টস বা মাল্টি ন্যাশনাল কোম্পানিজ. পরিষ্কার? সো এই যে পোস্ট স্ট্রাকচারালিস্ট থটের যে ট্র্যাডিশন, এই যে কোয়েশ্চেন করা কনস্ট্যান্টলি, প্রত্যেকটা সায়েন্স সিস্টেমকে এক্সামিন করা, এই ট্র্যাডিশন ক্যারি ফরওয়ার্ড করে দিয়ে যাচ্ছেন আরেকজন মানুষ. সেই মানুষ সম্পর্কে আজকে আমরা করবো. হি ইজ জাঁ বদ্রিয়া. J-E-A-N-B-A-U-D-R-I-L-L-A-R-D. He is a French personality and the pronunciation will be Baudrillard. L-L-A-R-D-R Uccharon Habena. L-L-A-R-D-R pronunciation will remain silent. Baudrillard was born in 1929, died in 2007. Of course, বদ্রিয়াকে জানতে গেলে সায়েন্স সিস্টেমকে বুঝতে হবে. হি ওয়াজ আ ফ্রেঞ্চ সোশিওলজিস্ট, ফিলোসফার, অফ কোর্স আ গ্রেট কালচারাল থিওরিস্ট. হি ইজ বেস্ট নোন ফর হিজ অ্যানালিসিস অফ দ্য মিডিয়া. রিমেম্বার, বদ্রিয়া ওয়াজ আ ফিলোসফার অফ দ্য মিডিয়া. অ্যান্ড ওয়াটস দ্য মিনিং অফ দ্য মিডিয়া? মিডিয়া মানে কি? মিডিয়া এসছে মিডিয়াম শব্দ থেকে. মিডিয়াম ইজ বেসিক্যালি আ টুল অফ কমিউনিকেশন, a medium of communication, madhyam. For example, Google Meet, through which we are communicating, is a part of the, for example, virtual media. Facebook, Instagram, Twitter, these are all part of the social media. Television channel, print media, newspaper, print media part. Television channel, televisual media part. That through the communicate, kore ei media, jeta ফুকো করেনি, এই সিস্টেম অফ দ্য মিডিয়ামস হুইচ আর বেসিক্যালি কমিউনিকেশন আউটলেটস হুইচ ট্রাইজ টু এস্টাবলিশ কমিউনিকেশন উইথ ইউ. তোমাদের প্রত্যেক লোকের সঙ্গে একটা করে কমিউনিকেট করছে মিডিয়া. আমি মিডিয়ার ভেরিয়েশন নিয়ে আলোচনা করবো এরপরে, কিন্তু যে যারা তোমাদের সঙ্গে কমিউনিকেট করছে, তুমি যেটাকে সত্যি নিউজ বলে ভাবছো, সেটা কি আদৌ সত্যি নিউজ? মদ্রিয়া এই যে সত্যি, এবং সত্যির তলায় চাপা থাকা সত্যি. Reality and hyper-reality, real and which is not real, তাই নিয়ে কাজ করেছেন জাঁ বদ্রিয়া. So he is best known for his analysis of media, contemporary culture and technological communication. Technological communication, for example, Google Meet, laptop, internet, these are all part of the
technological communication, as well as his formulation of the concepts like simulation and hyperreality. এই দুটো শব্দ ভালো করে দেখে নাও, কারণ এই দুটো শব্দ থেকেই মোটামুটি তোমাদের প্রশ্ন আসতে চলেছে। আমি ডিসকাস করব এই দুটো শব্দ নিয়ে। তার আগে বেসিক্যালি জেনে রেখে নাও যে বদ্রিয়ার যে দুটো বই খুবই তাকে বিখ্যাত করেছে, সেই দুটো বইয়ের নাম হি অ্যাকচুয়ালি রোট অন দ্য ডাইভার্স সাবজেক্টস ইনক্লুডিং কনজিউমারিজম। কনজিউমারিজম মানে তুমি যে কনজিউম করছো, যে তুমি তোমার যে ক্রেতার যে সত্তা সেটা যেখানে বেরিয়ে আসছে, তুমি তখন কিনছো কোনো গুডস। জেন্ডার রিলেশনস, ইকোনমিক্স, সোশ্যাল হিস্ট্রি, আর্ট, ওয়েস্টার্ন ফরেন পলিসি, যুদ্ধ বিগ্রহ এবং তার সঙ্গে সঙ্গে বৈদেশিক সম্পর্ক, তাই নিয়ে আলোচনা করেছেন। অ্যান্ড টু অফ হিস মেজর মোস্ট ফেমাস ওয়ার্কস আর অফকোর্স সিমিউলাক্রা অ্যান্ড সিমিউলেশন, পাবলিশড ইন 1981, হুইচ কমপ্লিটলি চেঞ্জড দ্য প্যারাডাইম অফ দ্য ওয়েস্টার্ন কালচারাল থিওরি। আমি সেই বইটার কিছু অংশ তোমাদেরকে পড়ে শোনাবো, পড়ে শোনাবার চেষ্টা করব। দেন হি পাবলিশড আমেরিকা 1986, অতটা বিখ্যাত বই নয়। আর একটা খুবই বিখ্যাত বই দ্য গালফ ওয়ার ডিড নট টেক প্লেস 1991, ইটস আ ফেমাস কালেকশন অফ থ্রি শর্ট এসেস, যেটা ফ্রেঞ্চ নিউজ পেপার লিবারেশনে বেরিয়েছিল। উনি বলছেন গালফ ওয়ার, গালফ ওয়ার মানে প্রথম গালফ ওয়ার, দ্য ফার্স্ট গালফ ওয়ার, ইন হুইচ দ্য সিনিয়র বুশ, তোমরা জর্জ বুশকে চেনো, তার বাবা 1991 আমেরিকার প্রেসিডেন্ট ছিল। সেই সময়ে প্রথমবার, ফর দ্য ফার্স্ট টাইম, ইউ ক্যান সি দ্য অ্যাকচুয়াল বোম্বিং ইন ইরান অ্যান্ড ইরাক থ্রু দ্য টেলিভিজুয়াল মিডিয়া। প্রথমবার কিন্তু এই যে কার্গিলের যুদ্ধ আমরা 1999 দেখেছিলাম, এই তার আগে 1991 সালে প্রথমবার বিবিসি কিন্তু যুদ্ধকে লাইভ করে দিয়েছিল। যুদ্ধ বাড়িতে বসে ওয়াইনের বোতল নিয়ে ইউ ক্যান সি দা ওয়ার, দা অ্যাকচুয়াল ওয়ার, ওয়ার ফ্রন্টে বোম্বিং হচ্ছে, ওয়েপন্সকে চার্জ করা হচ্ছে, এটা তুমি একদম ডাইরেক্টলি টেলিভিজুয়াল মিডিয়াতে দেখা যেতে আরম্ভ করলো। মানুষ যে ভায়োলেন্ট, মানুষ চিরকাল ভায়োলেন্ট, মানুষকে ভালো ভাবার কোনো কারণ নেই, কারণ গ্ল্যাডিয়েটরের সময় থেকে সব সময়ে মানুষ চিরকাল রক্ত পিপাসু। সিভিলাইজেশন যত বেড়েছে, বিভিন্ন ধরনের মুখোশ, ভেরিয়াস কাইন্ড অফ মাস্ক, ভেরিয়াস কাইন্ড অফ ওয়ে অফ অবস্ট্রাক্টিং দ্য অ্যাকচুয়াল ভিউ অফ দ্য হিউম্যান বিং, দ্য হিউম্যান বিংস আর এসেনশিয়ালি ভায়োলেন্ট ক্রিয়েচার্স, দে এক্সপ্রেস দেমসেলভস ইন ভায়োলেন্স চিরকাল। মানে মানুষ যখন অন্য অ্যানিমেলকে মেরে খেত, সেখান থেকে তার পরবর্তীকালে গোষ্ঠী তৈরি করা থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত হিউম্যান বিংস আর ভায়োলেন্ট ক্রিয়েচার্স, এটাকে আমরা ঢাকার চেষ্টা করছি। মডার্ন সিভিলাইজেশন সেটাকে, মানে তার মানুষের যে দাঁত নখ অবস্থায়, মানুষের যে অ্যাকচুয়াল স্টেজ, অ্যাকচুয়াল যে রিফ্লেকশন, সেটাকে কিন্তু দেখিয়ে দিয়েছে। ফলে এই যে একটা লাইভ ওয়ার, ই ওয়ার কি ইজ অ্যাকচুয়ালি হ্যাপেনিং অর ইটস নট হ্যাপেনিং, এটা কি অ্যাকচুয়াল সাইন অর ইটস দ্য সিমুলেশন অফ দ্য সাইন, তুমি জানো না যে এই যুদ্ধটাকে শুটিং করে এই যুদ্ধটা দেখানো হচ্ছে কিনা। দের ইজ অ্যাকচুয়ালি আ গ্রেট ডকুমেন্টারি অন দ্য ম্যানস ফার্স্ট স্টেপিং ইন টু দ্য মুন, মানুষ যে প্রথমবার চাঁদে পা রাখে, তাই নিয়ে নাসা যে ক্লেম করেছিল, আমেরিকা যে ক্লেম করেছিল, সেটা নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন আছে। অনেকে বলে মানুষ কিন্তু সেবারে প্রথম চাঁদে পা রাখেনি, এটা শুটিং এর পার্ট, শুটিং করে দেখানো ছিল যে এডওয়ার্ড অলড্রিন এবং নীল আর্মস্ট্রং অ্যাকচুয়ালি পা রাখছে, কিন্তু এটা আসলে শুট করা হয়েছিল হলিউডের স্টুডিওতে। সেরকম বদ্রিয়া কোয়েশ্চেন করছেন যে এই ওয়ার যেটা দেখানো হচ্ছে সেটা কি আসলে আসলে একটা সায়েন্স সিস্টেম যেটার কোনো সিগনিফায়ার নেই, শুধুমাত্র সিগনিফায়ার আছে। তো সেই বিষয়টা নিয়ে কিন্তু বদ্রিয়া খুব ইন্টারেস্টিং কয়েকটা প্রশ্ন আমাদেরকে ছুড়ে দিয়েছেন, সেই প্রশ্নগুলো আমরা একটু দেখার চেষ্টা করব। আমার কথাগুলো একটু ফলো করবে, করলে কিন্তু মানে তোমরা বিষয়টাকে একটু ভালো করে বুঝতে পারবে। রিমেম্বার, বদ্রিয়া ইজ আ মিডিয়া থিওরিস্ট, হি অলওয়েজ টকস অ্যাবাউট কমিউনিকেশন, হি ওয়াজ আ কমিউনিকেশন থিওরিস্ট, হি অলওয়েজ টকস অ্যাবাউট টেলিভিজুয়াল মিডিয়া, অ্যাবাউট কম্পিউটার, অ্যাবাউট ইন্টারনেট, অ্যাবাউট সিমিউলেশন, এই বিষয়গুলো নিয়ে বদ্রিয়া চিরকাল বলার চেষ্টা করেছেন। আমরা যেটা প্রথম করব সেটা হচ্ছে বদ্রিয়া পড়তে গিয়ে উই উইল লুক ইনটু হিজ ফেমাস বুক সিমিউলাক্রা অ্যান্ড সিমিউলেশন। অ্যান্ড বিফোর গোয়িং ইনটু দ্য সিমিউলাক্রা অ্যান্ড সিমিউলেশন, আমি তোমাদেরকে একটু ডিসকাস করতে চাই যে হোয়াট ইজ সিমিউলেশন, সিমিউলেশন কি তোমরা কি কেউ জানো? সিমিউলেশন
anyone, what is simulation? Besh. No, sir. Jano na. Besh. Simulation, technically speaking, is the imitation of the operation of a real world process or system over time. Bhalo kore shobdo gulo khyal koro. Imitation of the operation of a real world process or a system over time. Imitation mane imitate kora. Tomra goyna koro imitation. Ashol shonar goyna noy. Orthat je shottikarer real world activity tole juddho korche. Constant juddho korche. Take imitate korche. এমন ভাবে ইমিটেট করছে, এমন ভাবে ভার্চুয়ালি ইমিটেট করছে যে যুদ্ধ বলে মনে হচ্ছে। একটা ইনস্ট্যান্স ভিডিও গেম, ফর এক্সাম্পল ফিফা 2021। তুমি ফুটবল খেলছো না, কিন্তু তোমাকে ফুটবল তুমি খেলছো, তুমি কনস্ট্যান্টলি এঙ্গেজ রয়েছো যে হু ইজ আ গেমার, সবসময় এই বিষয়টার মধ্যে এঙ্গেজ, অ্যাজ ইফ দ্য অ্যাকচুয়াল ফুটবল ম্যাচ ইজ হ্যাপেনিং ইনসাইড দ্য স্টেডিয়াম। ইট ইজ সিমিউলেশন। Simulation is actually a part and parcel of another very important emerging concept is known as augmented reality. তোমরা এই শব্দটা যদি শুনে থাকো, স্যার আমরা স্ক্রিনটা দেখতে পাচ্ছি না। তোমরা স্ক্রিনটা দেখতে পাচ্ছ? এই রে, না না না, সর্বনাশ। আগে বলতে হতো যাই হোক, ভিডিও তো দেখে নিতে পারবে কারণ সেখানে পুরো স্ক্রিনটাই রয়েছে, ঠিক আছে। আমি একটু আগে, সরি, আই এম এক্সট্রিমলি সরি, আগে বলা উচিত ছিল, দিস ইজ বদ্রিয়া টু বুক সিমিউলাক্রান সিমুলেশন, দিস ইজ গালফ ওয়ার ডিড নট টেক প্লেস, ঠিক আছে। কনসেপ্ট অফ দ্য সিমুলেশন নিয়ে ডিসকাস করছিলাম। So simulation is the imitation of the operation of a real world process or system over time. Tale, for example, simulation er birat bol example hocche augmented reality. Augmented reality ki jekhane ashol reality nei kintu ami create korchi reality ke virtually mobile phone er through diye games, ei sob kichu hocche ei augmented reality part. তোমরা সবসময় মনে রাখবে দিস ইজ অগমেন্টেড রিয়েলিটি, যেটা কোনোদিন হতে চলেছে আমাদের হাতের মধ্যে কম্পিউটার স্ক্রিন দেখা যাবে, ফর এক্সাম্পল এইরকম, দিস ইজ কল্ড অগমেন্টেড রিয়েলিটি, যেখানে আসল জিনিসটা এক্সিস্ট করে না, শুধুমাত্র রিফ্লেকশনটা এক্সিস্ট করছে, ইজ অগমেন্টেড রিয়েলিটি। তুমি আসলে কোনো একটা জিনিস এক্সপিরিয়েন্স করছো না, কিন্তু তোমাকে সেটা এক্সপিরিয়েন্স করানো হচ্ছে। তুমি আসলে ইউ আর নট ইনটু দ্য ইনটু ইনটু মুন, ফর এক্সাম্পল ইন দ্য মুন, বাট অ্যান অ্যাটমসফিয়ার হ্যাজ বিন ক্রিয়েটেড দ্যাট ইউ আর ইন দ্য মুন। সো দেয়ার ইজ বেসিক্যালি থ্রি মেজর এরিয়াস অফ দ্য কম্পিউটার সায়েন্স, যেটাকে বলা হয় পরবর্তীকালে সিমুলেটিভ কম্পিউটার সায়েন্সের একটা বড় অংশ হিসেবে সেটা ইমার্জ করবে। তোমরা কি জানো সেই তিনটে এরিয়া কি কি? One is known as AR. AR is augmented reality, where the reality is being created. তোমরা যদি কোনোদিন ফর এক্সাম্পল কোনো অ্যামিউজমেন্ট পার্কে যাও, তাহলে তোমরা দেখতে পাবে অ্যাকচুয়াল যে চেয়ারের মধ্যে বসে আছো, সেটা অ্যাজ ইফ জিগজ্যাগ করে একটা বিরাট বড় জলপ্রপাতের মধ্যে দিয়ে পড়ে যাচ্ছে, দ্যাট ইজ অগমেন্টেড রিয়েলিটি। চেয়ারটা কাঁপছে এবং তোমার মনে হচ্ছে চারপাশটা অ্যাকচুয়ালি জলপ্রপাত। Clear? Second is known as VR. Tumra onekei dekhocho VR goggles kom name paoa jacche. VR is virtual reality. Virtual reality ki jekhane reality ke create kora hocche through the virtual medium. Actually it is not existing, but virtually it is being created. It is known as virtual reality. This is virtual reality. যেখানে মানুষ গগলস পরে অ্যাকচুয়ালি মানে যেটা এক্সিস্ট করে না কিন্তু সেটাকে দেখছে, তাহলে বুঝতে পারছো কি করছে? দেয়ার ইজ আ রাপচার বিটুইন দ্য সিগনিফায়ার এন্ড দ্য সিগনিফাইড। ওয়াই? বিকজ এখানে এমন কিছু ক্রিয়েট করা পসিবল যেটার অ্যাকচুয়ালি সিগনিফায়ার কিছু নেই, যার সিগনিফায়ার অ্যাকচুয়ালি এক্সিস্ট করে না। ফর এক্সাম্পল ইউনিকর্ন মানুষের ইমাজিনেশনে এক্সিস্ট করে, তুমি এখানে ক্রিয়েট করে দিতে পারো। ফর এক্সাম্পল মৎস্যকন্যা, যে হু ইজ আ ফ্যান্টাস্টিক ক্রিচার, যে কোনোদিনই এক্সিস্ট করে না, তাকে আমি এখানে ক্রিয়েট করছি। ফর এক্সাম্পল বাঘের বডি এবং হাতির মতো চেহারা,
এক্সিস্ট করে? করে না, আমি ভার্চুয়াল রিয়েলিটিতে ক্রিয়েট করছি। বদ্রিয়া বলছে, উই আর লিভিং ইন টু দ্য ইরা অফ দিস ভার্চুয়াল রিয়েলিটি, অফ দিস অগমেন্টেড রিয়েলিটি, যেখানে দেয়ার ইজ এ কনস্ট্যান্ট রাপচার বিটুইন দ্য সিগনিফায়ার অ্যান্ড দ্য সিগনিফাইড, বিকজ দেয়ার ইজ নো সিগনিফায়ার, যেখানে সিগনিফায়ার বলে কিছু নেই। For example, the fantastic creatures in the animation, for example, a dragon, for example, this is a for example, a fantastic creature. যেটা কোনো সিগনিফায়ার নেই, যেটা আসলে এক্সিস্ট করে না। সিন্দাবাদের যে বিরাট বড় রক, বিরাট বড় পাখি, সে কি আসলে এক্সিস্ট করে? বা আলাদিনের আশ্চর্য প্রদীপ কি আসলে এক্সিস্ট করে? করে না। মিকি মাউস, ডোনাল্ড ডাক বা টম অ্যান্ড জেরি, মানে ফর এক্সাম্পল টম অ্যান্ড জেরিকে নিয়ে বা মিকি মাউস বা ডোনাল্ড ডাককে নিয়ে এন্টায়ার ডিজনি ল্যান্ড রয়েছে, আর এন্টায়ার অ্যামিউজমেন্ট পার্ক উইচ ইজ ডিভোটেড টু this kind of entertainment, this kind of cinematic creatures. এরা ঘুরে বেড়াচ্ছে তোমার সঙ্গে হ্যান্ডশেক করবে, কিন্তু আসলে সিগনিফায়ারটাই এক্সিস্ট করছে না। অনলি সিগনিফায়ার ইজ এক্সিস্টিং, ইট ইজ অনলি ইন ইউর ইমাজিনেশন। বদ্রিয়া বলছেন, দিস কাইন্ড অফ ক্রিয়েশন, দিস কাইন্ড অফ রাপচার বিটুইন দ্য সিগনিফায়ার অ্যান্ড সিগনিফাইড ইজ আ ক্যাপিটালিস্ট কনস্পিরেসি। এটা হচ্ছে পুঁজিবাদের একটা ষড়যন্ত্র, যে এমন একটা পৃথিবীকে তোমাদের নিয়ে যাচ্ছে যে পৃথিবী আসলে এক্সিস্ট করে না। পাগলের মতো সকাল থেকে ভার্চুয়াল রিয়েলিটির মতো করে তুমি পাবজি খেলে যাচ্ছ, কনস্ট্যান্টলি পাবজি খেলছো। পাবজি খেলার কোনো সিগনিফিকেন্স বা আলটিমেট এন্ড কি তুমিও জানো না, অন্য কেউ জানে না, কিন্তু পাবজি খেলে যাচ্ছে। ইটস আ কাইন্ড অফ লাইক অ্যাডিকশন, নেশার মতো, অলমোস্ট আ কাইন্ড অফ নেক্রোটিক বিহেভিয়ার, মানে বডির মধ্যে যখন নার্কোটিক জিনিসপত্র ইন্ডিউস করা যেরকম সেরকম। তো আসলে পাবজিতে যে সমস্ত সোলজাররা পাগলের মতো খেলছে, গুলি ফেলছে, রক্ত ফেলছে, তারা কি আসলে রিয়েলিটিতে এক্সিস্ট করে? করে না। দে ডু এক্সিস্ট ইন দ্য অগমেন্টেড রিয়েলিটি, ইন দ্য ভার্চুয়াল রিয়েলিটি, বাট দিস কাইন্ড অফ অ্যাডিকশন ইজ বিং ইন্ডিউসড ইনসাইড দ্য মাইন্ডস অ্যান্ড দ্য ব্রেইনস অফ দ্য ইয়াং মেন। দিস ইজ বদ্রিয়াস থিওরি অফ দ্য সিমুলেশন অ্যান্ড সিমুলাক্রা। সো আমি বেসিক থেকে শুরু করছি, তাহলে কাকে সিমুলেশন বলে তোমরা বুঝতে পারলে? Simulation is the imitation of the operation of a real world process or system over time. Simulations require to use model. Model ke use korte hoy, PUBG te ashol lok nei model use kore toiri koreche. The model represents the key characteristics or behaviors of the selected system or process. Tumra dekhbe onek shomoy VFX effect jokhon Hollywood e created hoy, kono ekta character er bibhinno charidike computer chips boshano hoy, boshiye tar hat pa nana dekhe ক্রিয়েট করা হয় আর একটা ভার্চুয়াল অ্যানিমেলকে তার উপরে ভিত্তি করে। ফলে এইভাবে কিন্তু এটা হচ্ছে একটা মডেল যার উপরে ভিত্তি করে এই সিমুলেটেড অ্যাটমসফিয়ার ক্রিয়েট করা হচ্ছে, যেখানে অ্যাকচুয়াল সায়েন্স সিস্টেমটা রাপচার হচ্ছে, যেখানে আসলে সিগনিফায়ার বলে কিছু থাকছে না, অনলি সিগনিফায়েড। সিগনিফায়ারেরও অনেক ব্যাখ্যা, ফর এক্সাম্পল যে টম বা জেরি অর্পিতা নন্দীর কাছে টম অ্যান্ড জেরি, সেই টম বা জেরির সিগনিফিকেন্স প্রিয়ার কাছে অন্যরকম। প্রিয়ার কাছে টম অ্যান্ড জেরির সিগনিফিকেন্স হয়তো ছোটবেলায় হারিয়ে যাওয়া একটা বন্ধুত্বের কথা মনে পড়ায়, আর অর্পিতার কাছে হয়তো এক ধরনের হিংসার কথা মনে পড়ায়, এক ধরনের রাইভালরির কথা মনে পড়ায়, প্রতিদ্বন্দ্বিতার কথা মনে পড়ায়, যেটা টম অ্যান্ড জেরির মধ্যে কনস্ট্যান্টলি চলেছে, কিন্তু সিগনিফায়ারটাই অ্যাকচুয়ালি এক্সিস্ট করে না। সো বদ্রিয়া এই যে সিমিউলেশন, এই সিমুলেশনের কথা বললেন, সেটা সায়েন্টিফিক মডেলিং হোক অন্য কোনো সিস্টেমে হোক, আসল জিনিসটা এক্সিস্ট করে না, কিন্তু আমাদের মনের মধ্যে এই জিনিসটা এক্সিস্ট করে, মানে মনের মধ্যে সোসাইটি ক্রিয়েট করছে। মাথায় রাখতে হবে, আমি এআর ভিআর এর কথা বললাম, আর একটা জিনিস তোমরা পরবর্তীকালে জানবে সেটার কথা বলে রাখি, সেটা বদ্রিয়া বলেননি, সেটা হচ্ছে ইন্টারনেট অফ থিংস। তোমরা কি জানো ইন্টারনেট অফ থিংস কাকে বলে? এনি ওয়ান? এই তিনটে জিনিস কিন্তু ফিউচার, আমাদের ভবিষ্যৎ ডমিনেট করতে চলেছে টেকনোলজিক্যাল ইন্ডাস্ট্রিতে। এআর, অগমেন্টেড রিয়েলিটি, ভিআর, কয়েকদিন বাদে কিন্তু কখনোই মোবাইল ফোনের স্ক্রিন থাকবে না, দেরি দের ওয়াচ, যে ওয়াচের মধ্যে তোমার স্ক্রিনটাকে দেখতে পারবে হাতের মধ্যে, দ্যাট উইল বি পার্ট অফ দ্য অগমেন্টেড রিয়েলিটি।
Do you know what Internet of Things is? Anyone, any idea? Internet of Things? No, sir. Okay. Internet of Things is basically the interconnected communication between one device down to another. যার মাধ্যমে একটা ডিভাইস আর একটা ডিভাইসের সঙ্গে কমিউনিকেট করে। তুমি রয়েছো বাইরে, তুমি বাড়িতে সেই মুহূর্তে ফিরবে, তুমি অক্সফোর্ড ইউনিভার্সিটির টিচার, বাইরে হালকা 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 বরফ পড়ছে, -7 degree টেম্পারেচার, তুমি চাইছো তোমার বাড়িকে একটু ওয়ার্ম করে তুলতে। তুমি কি করলে, তোমার একটা ছোট্ট মতো সুইচ টিপলে মোবাইলে, তোমার বাড়ির ওয়ার্মারটা অন হয়ে গেল, বা তোমার বাড়ির এয়ার কন্ডিশনার এসিটা অন হয়ে গেল, যদি খুব গরম থাকে ঠান্ডা করে দিল, আর খুব ঠান্ডা থাকলে গরম করে দিল। তুমি কি করলে, তুমি একবার দেখলে যে তোমার ফ্রিজের মধ্যে কিছু জিনিসপত্র আছে কি না, তোমার ফ্রিজের মধ্যে কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিস্টেম রয়েছে, যেটা অনেক ফ্রিজের মধ্যে ইন্ট্রোডিউস করা হয়েছে, দেখে নিলো যে আজকে কি পেঁপে আলু পটল রয়েছে ফ্রিজের মধ্যে, বা বিদেশ হলে সসেজ রয়েছে, দেখে তোমাকে ইনফর্ম করে দিল তোমার মোবাইল ফোনের মধ্যে। তোমার মোবাইল ফোন, তোমার পাসপোর্ট, তোমার মোবাইল ফোন, তোমার আধার কার্ড, তোমার মোবাইল ফোন, তোমার বাড়িতে এসি অন করার জায়গাটাও ঠিক করে দিচ্ছে। দ্যাট ইজ, এটা কিন্তু খুব বেশি দূরে নেই, এটা কিন্তু অ্যাকচুয়ালি বিদেশে হচ্ছে। এমআই, এই এই যে বিভিন্ন ভেরিয়াস কাইন্ড অফ গুগল সিস্টেমস, গুগল ভয়েস রেকর্ডার, যেটা মানে অ্যালেক্সা ফর এক্সাম্পল অ্যামাজনের, এটা কিন্তু এই কাজটাই করছে। এই ইন্টারনেট অফ থিংস, ইন্টারকানেক্টেড কমিউনিকেশন ডিভাইস বিটুইন ভেরিয়াস ডিভাইসেস, কমিউনিকেট করছে একটা ডিভাইস আর একটা ডিভাইসের সঙ্গে, দ্যাট ইজ নোন অ্যাজ ইন্টারনেট অফ থিংস। একটা পৃথিবী, এটা পুরোটাই ভার্চুয়ালি কন্ট্রোলড হচ্ছে, মেশিন কন্ট্রোল করছে, মেশিন তোমার নিডস বলছে, ফ্রিজে কি রয়েছে, মেশিন বলছে যে আলো কতটা দরকার, কতটা ডিম করবো, কতটা লাইট করবো। এমআই অলরেডি এনেছে এরকম সিস্টেম, তোমার বাড়ির যে এয়ার পিউরিফায়ার সেটা এখান থেকে অন করে যাচ্ছে। ফলে দিস স্মল মোবাইল ডিভাইস ইজ নো মোর অনলি আ ডিভাইস ফর কমিউনিকেশন, ফর টকিং উইথ ইউর মাদার অ্যান্ড ফাদার, ইট বিকামস অ্যাকচুয়ালি ইউর হাউস হোল্ড ম্যানেজমেন্ট সিস্টেম। It critically manages various kinds of devices, other devices which you have in your house. আমি কি পরিষ্কার হচ্ছি? হ্যাঁ স্যার। বেশ, এইরকম একটা ভার্চুয়াল ওয়ার্ল্ডের কথা কিন্তু বদ্রিয়া বলতে চলেছেন তার লেখার মধ্যে। এবার আমরা অল্প দেখে নেব, আর মানে তোমাদের পরীক্ষাতে মাথায় রাখবে যা বদ্রিয়া যে দুটো জিনিস পড়বে, মানে যেটা তোমাদের সিলেবাসের মধ্যে মেনশন করা আছে, একটা হচ্ছে সিমিউলেশন, একটা হচ্ছে হাইপার রিয়েলিটি। আমি সেই দিকেই যাচ্ছি। আগে আমরা দেখে নেব যে বইতে প্রথম বদ্রিয়া সিমিউলেশনের কথা বলেন, সেই বইয়ের নাম কি? সিমিউলাক্রা অ্যান্ড সিমিউলেশন। ইট ইজ আ ফিলোসফিক্যাল ট্রিটিস পাবলিশড ইন 1981 বাই দ্য সোশিওলজিস্ট জাঁ বদ্রিয়া, ইন হুইচ দ্য অথার সিক্স টু এক্সামিন দ্য রিলেশনশিপস বিটুইন রিয়েলিটি অ্যান্ড সিম্বল, যে বাস্তবতা এবং যেটা বাস্তব নয়, যেটা সিম্বলিক্যালি এক্সিস্ট করছে, অ্যান্ড সোসাইটি, ইন পার্টিকুলার দ্য সিগনিফিকেশনস অ্যান্ড সিম্বলিজম অফ কালচার অ্যান্ড মিডিয়া। এই যে কালচার এবং মিডিয়া, টেলিভিজুয়াল মিডিয়া, তারা যে সিম্বলগুলো আমাদের কনস্ট্যান্টলি থ্রো করে, তাই নিয়ে ডিজনিল্যান্ড ইটস এ সিম্বল, যেটা আসলে এক্সিস্ট করছে না। সো দেন যে দুটো জিনিসের কথা বেসিক্যালি বদ্রিয়া বলেন, একটা হচ্ছে কনসেপশন অফ দ্য সিমিউল্যাক্রা, ভালো করে বুঝে নেবে আমি বলে দেব, আর একটা হচ্ছে কনসেপশন অফ দ্য সিমিউলেশন। হোয়াট ইজ সিমিউল্যাক্রা? সিমিউল্যাক্রা আর কপিজ দ্যাট ডেপিক্ট থিংস দ্যাট আইদার হ্যাড নো অরিজিনাল অর দ্যাট নো লঙ্গার হ্যাভ অ্যান অরিজিনাল, হোয়াইল সিমিউলেশন is the imitation of the operation of a real world process or system over time. Jinishta ki ami copy korlam pore tomaderke bojacchi. Dhora jak ami alochona korechi sign, linguistic sign has two divisions basically. One is the signifier and another is the signified, তাই তো? Signifier মানে তোমরা জানো, it is the sound image and signified means concept. Now what is simulacra? Simulacra are copies that depict things that
either had no original or that no longer have an original. যেখানে সিগনিফায়ারটাই এক্সিস্ট করছে না, যার এমন কপি যার কিন্তু অরিজিনাল নেই, শুধু কপিটা আছে, এরকম কি হতে পারে? যার কোনো অরিজিনাল নেই কিন্তু কপি আছে। পাবজি ভিডিও গেম, অরিজিনাল সোলজারগুলো এক্সিস্ট করে কিনা তুমি জানো না, কিন্তু কপি আছে। ফিফা 2021 এক্স্যাক্টলি মনে হবে যেটা রোনাল্ডিনহো খেলছে, কিন্তু আসলে তো অরিজিনাল এক্সিস্ট করে না, শুধুমাত্র ভার্চুয়ালি জিনিসটা খেলে গেছে। ফর এক্সাম্পল আলাদিনের আশ্চর্য প্রদীপ, আশ্চর্য প্রদীপের কথা আরব্য উপন্যাসে উল্লিখিত আছে, কিন্তু আশ্চর্য প্রদীপটা কি আসলে রয়েছে? দ্য কংক্রিট অবজেক্ট হয়তো এক্সিস্ট করে না। সো লিটারেরি বা কালচারাল ফেনোমেনাতে এমন অনেক জিনিস আমরা ক্রিয়েট করি যেগুলো তো সিমিউল্যাক্রা, যার অরিজিনাল জিনিসগুলো কপিজ দ্যাট ডেপিক্ট থিংস দ্যাট had either no original or that no longer have an original, jar kono original nei, kintu amader prithibi ar shudhumatro simulacra r moddhe limited nei. It creates an atmosphere of the simulation. Simulation ki bhalo kore bojho, simulation agei bolechi is the imitation of the operation of a real world process or system over time. Here over time khub important. Bar bar যখন সিমিউল্যাক্রা তোমার মনের মধ্যে ঢোকানো হচ্ছে, এভরি টাইম ওয়েন এনি ভিডিও গেম মেকার ইজ ট্রাইং টু ইনজেক্ট দ্যাট ভিডিও গেম ইনসাইড ইউর মাইন্ড, ইট বিকাম সিমিউলেশন। একবার নয়, একবার তোমার ভালো লাগলো না এই ভিডিও গেমটা খেলে, কিন্তু দুবার তিনবার তোমার বন্ধুরা খেলছে, চারপাশ খেলছে, অ্যাডিকশনের পর্যায়ে যাচ্ছে, দ্যাট বিকাম সিমিউলেশন। সিমিউলেশন ইজ দ্য ইমিটেশন অফ দ্য অপারেশন অফ রিয়েল ওয়ার্ল্ড প্রসেস। রিয়েল ওয়ার্ল্ড প্রসেস মনে হয় যেন বাস্তবে হচ্ছে, বাস্তবে যুদ্ধ করছো, বাস্তবে ভিডিও গেম খেলছো, বাস্তবে মানুষকে মারছো, কিন্তু আসলে মারছো না, কিন্তু তোমাকে এমন একটা ফিলিং দেবে যে তুমি মারছো। দ্যাট ইজ সিমিউলেশন। দ্যাটস দ্য ডিফারেন্স বিটুইন সিমিউল্যাক্রা অ্যান্ড সিমিউলেশন। সিমিউল্যাক্রা এক্সিস্টস ইন অল লিটারেরি কালচারাল ওয়ার্ক, বাই সিমিউলেশন ইজ এ নিউ ক্রিয়েশন created by the virtual world. কেউ একটা প্রশ্ন করবে বলে মাইক্রোফোন অন করেছিলে, বলো। স্যার বলছি মুভি তাহলে কেন সিমুলেশন হবে না? মুভিতেও তো বাস্তবটা definitely a part of the simulation. Movie is definitely part of the simulation, but there is a difference, Orpita. What's the difference? The difference is that in movie you don't actively participate. You don't actively participate. তুমি সেখানে কোনো কিন্তু মানে গুলি চালিয়ে একটা মানুষকে মারতে চেষ্টা করছো না, তুমি সারেন্ডার করছো ডিরেক্টরের কাছে, অ্যাক্টরের কাছে। ইউ জাস্ট অ্যাপ্রিসিয়েট দ্য অ্যাক্টার্স, দ্য ডিরেক্টার্স। ডেফিনেটলি ইট ইজ এক্সারসাইজ অফ দ্য ভার্চুয়াল থিংস, কিন্তু তুমি সেখানে অ্যাক্টিভলি পার্টিসিপেট করছো না। এখানে কিন্তু তোমাদের এই যে বারবার যে দেখি যায় দুটো পোল, যেখানে রিডার এবং রাইটারদের মধ্যে রিডিং এর সময় রিডার থাকে, রাইটারের সময় যখন যখন জিনিস লেখা হচ্ছে তখন রিডার থাকে না, আবার যখন রিডার পড়ে তখন রাইটার থাকে না। এখানে কিন্তু দুটোই থাকছে, এখানে তুমি ডাইরেক্টলি পার্টিসিপেট করছো। দেয়ার ইজ আ ডিফারেন্স বিটুইন ওয়াচিং আ টিভি প্রোগ্রাম অ্যান্ড ওয়াচিং ইউটিউব। হোয়াটস দ্য ডিফারেন্স এনি ওয়ান? ইন ইউটিউব ইউ আর দ্য কন্টেন্ট ক্রিয়েটার and at the same time you are the consumer. In TV you are not the content creator. Ami YouTube e video toiri kori ar tar shonge shonge ami YouTube dekhi, ami YouTube er prottekta video te comment korte pari. I actively participate. I can control the content of YouTube. Ami jodi subscribe na kori tale channel cholbe na, ami jodi like na di tale company ad debe na. You are actively participating inside the virtual media. While in television, satellite television, তুমি কমেন্ট করতে পারছো না, তুমি বলতে পারছো না এই এই অ্যাক্টরটা অত্যন্ত গজা। ইন আ ইউটিউব বেসড সিরিজ ইউ ক্যান ডাইরেক্টলি কমেন্ট, ইউ ক্যান চেঞ্জ দ্য কন্টেন্ট। দ্যার ইজ দ্য ডিফারেন্স। বুঝতে পেরেছো? এইগুলো যখন যত তোমরা আস্তে আস্তে ভাবতে আরম্ভ করবে, আমি অনেক কমপ্লেক্স কথা এখানে বলতে পারি এই কন্টেন্ট কনজিউমার এই বিষয়গুলো নিয়ে, কিন্তু আমি আজকে সেটা বলবো না। আমার কাজ হচ্ছে বদ্রিয়াকে ইন্ট্রোডিউস করা তোমাদের কাছে। তোমরা যত এবার তোমাদের দায়িত্ব হচ্ছে এই বিষয়গুলো শুধুমাত্র পরীক্ষার খাতার মধ্যে না রেখে, পরীক্ষার জন্য তো ভালো করে পড়বি, পরীক্ষার জন্য শুধুমাত্র আমার এই যে নোটসটা আছে বদ্রিয়ার উপরে, একটা হাইপার রিয়েল সিমিউলেশন এবং আরেকটা হচ্ছে সিমিউলেশন এবং সিমিউল্যাক্রা,
এই দুটো মোটামুটি পড়লেই এদিক ওদিক হয়ে যাবে, বেশি গদ্য থেকে পড়বে না, 10 নম্বর 5 নম্বর সবার থেকেই বা গদ্য থেকে এই দুটো পড়ারই পসিবিলিটি তোমাদের সিলেবাসে এটা নিয়ে উল্লেখ রয়েছে। কিন্তু পরীক্ষার বাইরে এই বিষয়গুলো নিয়ে ভাবনা চিন্তার যে স্কোপ সেটা আমি তোমাদের উপর ছেড়ে দিলাম, সেটা তোমাদের সারা জীবনই কাজে লাগবে। চারপাশের পৃথিবীটাকে একটু ভালো করে বুঝতে তোমাদের সুবিধা হবে। আমি ফেরত আসছি এই, হ্যাঁ বলো এনিওয়ান শতাব্দী কিছু পরীক্ষা কখন হবে? এই তো একটা কঠিন প্রশ্ন, এরকম জটিল প্রশ্নের উত্তর মানে দেওয়া খুব মুশকিল। তাও খুব বলা মুশকিল। আমি তাও একটা মানে মানে বলছি, সেটা হচ্ছে জুলাই মাসে হওয়ার সম্ভাবনা হতে পারে। আমি একটু আগিয়ে বললাম, হয়তো অগস্টে হবে, কিন্তু আমি তুমি জুলাইয়ের প্রিপারেশন ধরে এগো। আমি আমরা জানি না যে জুলাই মাসে কি হবে, আমরা জানি না যে তখন করোনার অবস্থা কি থাকবে, আমরা জানি না যে অনলাইনে হবে না অফলাইনে হবে, কিন্তু পরিস্থিতি যা আমার মনে হচ্ছে অনলাইনে হওয়ার পসিবিলিটি বেশি আমার এখনো পর্যন্ত দেখে মনে হচ্ছে। ঠিক আছে, আই রিয়েলি ডোন্ট নো, আমি জানি না। ঠিক আছে, বেশ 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 বেশ। সো দ্যাট ইজ সিমিউলাক্রা অ্যান্ড সিমিউলেশন। এবার আমি যেটা করব সেটা হচ্ছে যে আমি ডাইরেক্টলি বদ্রিয়ার একটা টেক্সট খুলব এবং খুলে সেখান থেকে তোমাদেরকে একটু পড়তে আরম্ভ করব। করলেই তোমরা বুঝতে পারবে যে বদ্রিয়া অ্যাকচুয়ালি কি বোঝাতে চাইছে। বদ্রিয়া অ্যাকচুয়ালি বিগিনস উইথ দ্য ডেফিনেশন অফ সিমিউলাক্রাম। সিমিউলাক্রাম ইজ দ্য প্লুরাল অফ দ্য সিমিউলাক্রা। শুরু করছে এক্লেসিয়াস্টস দিয়ে, বিখ্যাত একটা বই এক্লেসিয়াস্টস, তার লেখা। এনিওয়ান? এক্লেসিয়াস্টস ইজ আ বুক, a Christian pious book written by Boethius. Boethius is like a Ecclesiastes. Bolchen shekhane the simulacrum is never what hides the truth. Simulacrum hocche seta jeta shotti ke chapa debar chesta kore na. It is truth that hides the fact that there is none. Eta shotti shotti kono kichu ke hide korar chesta kore emon kichu te jar bhitore kichu nei, orthat pichon dike jinish tai nei, কিন্তু তাকে আমি সত্যি বলে চালাচ্ছি। দ্য সিমিউলাক্রাম ইজ ট্রু, সিমিউলাক্রামই হচ্ছে সত্যি, অর্থাৎ সত্যি বলে সত্যি কিছু নেই। এই টম অ্যান্ড জেরি বা ফর এক্সাম্পল মিকি মাউস, ডোনাল্ড ডাক, যাদেরকে তোমরা প্রত্যেকদিন টেলিভিশন মিডিয়াতে এনকাউন্টার করছো, যাদেরকে তোমরা হয়তো ডিজনিল্যান্ডে দেখবে, যদি কোনোদিন ডিজনিল্যান্ডে যাও বেড়াতে, তাহলে বুঝবে যে সিমিউলাক্রামই সত্যি বলে একটা বিখ্যাত, এটা এটা বোয়েসিয়াস থেকে কোট করলেন, কোন একটা বিখ্যাত গল্প বলছেন, বোর্হেসের লেখা একটা ফেবল। বোর্হেস একজন বিখ্যাত আর্জেন্টিনিয়ান অথর, ম্যাজিক রিয়েলিস্ট ফিকশনে জন্ম দিয়েছেন। ম্যাজিক রিয়েলিজম মানে যেখানে ফ্যান্টাস্টিক এলিমেন্ট, যেখানে অনেক ক্ষেত্রেই রূপকথা গল্প এবং বাস্তব একই মাটিতে মিলেমিশে একাকার হয়ে যাওয়ার চেষ্টা করে, দ্যাট ইজ নোন অ্যাজ ম্যাজিক রিয়েলিজম। ওকে, সো সেই গল্পের উদাহরণ দেওয়ার চেষ্টা করেছেন। পরে বলছেন, ইফ ওয়ান্স উই ওয়্যার এবল টু ভিউ দ্য বোর্হেস ফেবল ইন হুইচ দ্য কার্টোগ্রাফার্স অফ দ্য এম্পায়ার ড্র আপ আ ম্যাপ সো ডিটেইল দ্যাট ইট এন্ডস আপ কভারিং দ্য টেরিটরি এক্স্যাক্টলি। বলছে একটা লাইফ সাইজ ম্যাপ তৈরি করেছে কয়েকজন কার্টোগ্রাফার, কার্টোগ্রাফার মানে যারা ম্যাপ তৈরি করে, যারা জিওগ্রাফার। এবং যেটা হলো গ্র্যাজুয়ালি সেটা হচ্ছে যে যে ম্যাপটার মানে সাইজ একটা পুরো দেশের মতো, দেশের সাইজের একটা ম্যাপ। অ্যান্ড ইট অ্যাকচুয়ালি শোজ, যেটা ঘটলো সেটা হচ্ছে আস্তে আস্তে দেশটা, দ্য ডিক্লাইন অফ দ্য এম্পায়ার উইটনেসেস দ্য ফ্রেইং অফ দিস ম্যাপ। আস্তে আস্তে দেশটাই অদৃশ্য করলো, দেশ থাকলো না, দেশে থাকে না আর সময়। ফর এক্সাম্পল একটা সময় বিরাট নাম করা দেশ ছিল প্রুশিয়া। প্রুশিয়া ইউরোপের ইউরোপের ম্যাপে ডমিনেট করতো, এখন প্রুশিয়া বলে কোনো দেশের এক্সিস্টেন্স নেই এই পৃথিবীতে। ফলে দেশ তো সবসময় থাকে না, দেশ তো ধ্বংস হয়ে যায়। সেরকম ভাবে বললো যে দেশ ধ্বংস হয়ে গেল কিন্তু ম্যাপটা থেকে গেল, ম্যাপটা বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। অ্যাজ দ্য মোস্ট মানে বিউটিফুল অ্যালিগরি অফ সিমুলেশন, এটাই হচ্ছে এটা ঘটবে। সেটা হচ্ছে এম্পায়ার উইটনেস অফ দ্য ফ্রেইং অফ দ্য ম্যাপ লিটল বাই লিটল অ্যান্ড ফল ইন টু রুইন্স দো সাম শ্রেডস আর স্টিল ডিসার্নেবল ইন দ্য ডেজার্ট। ডেজার্টের মধ্যে তুমি কিছু পাবে এই ম্যাপটা। The metaphysical beauty of this ruined abstraction, testifying to a pride equal to the empire and rotting like carcass, returning to the substance of the soil. Carcass means মৃতদেহ,
ডেড বডি এরকম ভাবে সয়েলে আস্তে আস্তে মিশে যায়, সেরকম ভাবে এই ম্যাপটা ঘুরে বেড়াচ্ছে ডেজার্টের বিভিন্ন জায়গাতে, অথচ এম্পায়ারটাই নেই, সেই সাম্রাজ্যটাই নেই, ক্রুশিয়াই নেই, এক্সিস্টই করে না। এইটা বলার পরে তিনি বলছেন তার বিখ্যাত উক্তি দিয়ে, টুডে অ্যাবস্ট্রাকশন ইজ নো লঙ্গার অফ দ্যাট ম্যাপ দ্য ডাবল দ্য মিরর অর দ্য কনসেপ্ট, সিমিউলেশন ইজ নো লঙ্গার দ্যাট অফ আ টেরিটরি আর এফিডেন্সিয়াল বিইং অর এ সাবস্ট্যান্স, ইট ইজ দ্য জেনারেশন বাই মডেলস অফ আ রিয়েল উইদাউট দ্য অরিজিনাল রিয়েলিটি, আ হাইপার রিয়েল। সো হাইপার রিয়েল মানে, হাইপার রিয়েল মিনস অ্যান অ্যাটমসফিয়ার ইন হুইচ দেয়ার ইজ নো রিয়েল, ইন হুইচ রিয়েলিটি ডাজেন্ট এক্সিস্ট, যেখানে সাইনটাই নেই, যেখানে রিয়েলিটি এক্সিস্ট করে না, রিয়েল উইদাউট দ্য অরিজিন অফ দ্য রিয়েলিটি, বাস্তবতা ছাড়া বাস্তব, যে বাস্তবের জিনিসপত্রগুলো এক্সিস্ট করছে না কিন্তু বাস্তব আমাদের বাস্তব বলে মনে হচ্ছে। তুমি জানো না যে ইলেকশনে কতটা ভায়োলেন্স হয়েছে, জানো কি? তোমাকে মিডিয়া দেখিয়েছে প্রত্যেক মুহূর্তে, তুমি স্টার আনন্দ বা অন্য কোনো মিডিয়াতে দেখেছ, যে মুহূর্তে বদ্রিয়া বলছেন হাইপার রিয়েলিটির কথা, সেই মুহূর্তে আমাদেরকে বলতে হবে যে আমরা চারপাশের যে বাস্তবতা, যেটা সম্পর্কে খুবই শিওর হচ্ছি, সেই বাস্তবতা কিন্তু টেলিভিজুয়াল মিডিয়ার তৈরি করা। তুমি জানো না ইলেকশনে কতটা ভায়োলেন্স হচ্ছে, তুমি জানো না যে আদৌ বাস্তবে জিনিসগুলো কতটা ঘটছে, কতটা মিডিয়া তোমাকে দেখাচ্ছে। মিডিয়া ইজ অফকোর্স অপারেটিং থ্রু দ্য প্যারামিটার্স অফ দ্য পলিটিক্স অফ রিপ্রেজেন্টেশন, মিডিয়া জানে কতটা দেখাবে কতটা দেখাবে না, সেখানেও রাজনীতি। ফলে ইউ রিয়েলি ডোন্ট নো হোয়াট ইজ রিয়েল অ্যান্ড হোয়াট ইজ ফ্যান্টাস্টিক্যাল। এই রিয়েল এবং ফ্যান্টাস্টিক্যাল মধ্যে যে ব্যবধানটা যখন নষ্ট হয়ে যাচ্ছে, সেখান থেকে হাইপার রিয়েলের জন্ম শতাব্দী। অতদূর স্যার মিডিয়ার কাজ হচ্ছে সত্যটা বের করে আনা, কিন্তু রিয়েল হচ্ছে সত্যের পেছনে ছোটে না। মিডিয়া যে ফোর্থ পিলার অফ দ্য ডেমোক্রেসি, সব সময় অনেক ক্ষেত্রে আমরা দেখছি পলিটিক্স ইকোনমিক অন্যান্য বিভিন্ন ফ্যাক্টর দ্বারা কন্ট্রোলড, সেটা বলতে গেলে আমাদের ফুকোর কথা বলতে হবে, ফুকোর প্যানপটিকনের পাঠ। আমার কাজ হচ্ছে তোমাদেরকে চিন্তার রসদ যোগানো, তোমরা ফুকো বা বদ্রিয়া পড়ে, ফুকো বা বদ্রিয়া থিওরি অ্যাপ্লাই করে তোমাদের চারপাশের বিভিন্ন অবজেক্টকে, বিভিন্ন টেলিভিজুয়াল মিডিয়াকে, বিভিন্ন প্রত্যেক দিনের ইনসিডেন্টকে নিজের মতো করে বিশ্লেষণ করবে। সেটা আপ টু ইউ, তোমরা কেমন করে বিশ্লেষণ করবে সেটা তোমাদের হাতে, বুঝতে পারছো? হ্যাঁ স্যার। বেশ বেশ বেশ, ইনফ্যাক্ট Borges's fable is unusable, only the allegory of the empire perhaps remains, because it is with this same imperialism that present-day simulators attempt to make real, all of the real, coincide with their models of simulation. বলছে আজকালকার দিনের যে ইম্পেরিয়ালিজম, এখনকার দিনের যে সাম্রাজ্যবাদ, সেটা ব্রিটিশদের মতো সাম্রাজ্যবাদ নয় যে গিয়ে পলাশি যুদ্ধে দশজনকে মেরে দিয়ে চলে এলাম, নয়। It is a world of virtual reality. এটা সত্যি পুরোপুরি সোশ্যাল মিডিয়া টেলিভিশন মিডিয়ার লড়াই। কোন রাজনৈতিক দল জিতবে সেটা ডিপেন্ড করবে ভীষণভাবে কার আইটি টিম কতটা স্ট্রং, তার উপরে ডিপেন্ড করবে পুরোটা। কারণ কতটা রিউমার, কতটা ভুল নিউজ, ফেক নিউজ বা অন্যান্য জিনিসপত্র বিভিন্ন টেলিভিশন মিডিয়ার থ্রু দিয়ে বিভিন্ন পার্টি ছড়াতে পারে, তার উপরে ডিপেন্ড করবে। So imperialism is not limited to, for example, the conflict between the England and the France. কোল্ড ওয়ারের পরেও আরো কোল্ডেস্ট ওয়ার, অন্য ধরনের যুদ্ধ, এইটার কথা বদ্রী এখানে রেফার করার চেষ্টা করেছেন। তোমাদেরকে আয়রনিটা বলে দিই, যে লাইনটা দিয়ে শুরু হলো এক্লেসিয়াসের, এই যে লাইনটা, এটা অ্যাকচুয়ালি এক্সিস্ট করে না, এটা অ্যাকচুয়ালি ইজ আ ফেক কোটেশন। এখন যে বিভিন্ন ফেক কোটেশন তোমরা বিভিন্ন জায়গায় দেখো, যে নেতাজি সুভাষচন্দ্র বসু এটা বলেছিলেন, মহাত্মা গান্ধী এটা বলেছিলেন, এদের অনেক আগে 1986
ফলে তোমাদের মাইন্ডটাকে প্রত্যেক মুহূর্তে কন্ট্রোল করার চেষ্টা এই ধরনের ফেক নিউজ, এই ধরনের ফেক মেটেরিয়াল করতে পারে, দ্যাট ইজ হাইপার রিয়েলিটি। এটা রিয়েলিটি বাইরে, রিয়েলিটি এর কোনো অরিজিন নেই, যেখানে সিগনিফাই নেই, যেখানে সায়েন্স সিস্টেম এক্সিস্ট করে না, কিন্তু সিগনিফাইড আছে, তোমাকে দেখানো হচ্ছে এটা আসলে আছে, কিন্তু দেখছো না, তুমি জানো না আদৌ পেছনে আছে কিনা, তুমি জানো যে আমি যে কথা বলছি এটা আসলে অরিন্দম ঘোষ কিনা, নাকি অরিন্দম ঘোষের একটা সিমিউলেটেড ইমেজ যেটা ক্রিয়েট করা যায় প্রজেক্টর মেশিন দিয়ে, তুমি জানো, জানো না, তুমি আমাকে ভার্চুয়াল মিডিয়া দেখছো, পরিষ্কার? has replaced all reality and meaning with symbols and signs that human experience is a simulation of reality. আমাদের এখনকার সোসাইটি বিভিন্ন ধরনের সিম্বল এবং সাইন দিয়ে, ফর এক্সাম্পল কোকোকোলা, পেপসি, কিসের সিম্বল? এক ধরনের ড্রিঙ্ক যেটা তোমাকে জিনিসপত্র ডাইজেস্ট করে দেবে বা হজম করিয়ে দেবে, একটা ইলিউশন ক্রিয়েট করছে এই সমস্ত সোনা ড্রিঙ্ক। আমাদের সোসাইটি সিম্বল এবং সাইন্স দিয়ে চলছে, অ্যান্ড মোরওভার these simulacra are not merely mediators of the reality, nor even deceptive meditations of the reality. They are not based in a reality, nor do they hide the reality. Who important word? They simply hide that nothing like reality is relevant in our current understanding of our lives. ভালো করে পড়ো এই অংশটা। Simulacra কি? Simulacra are not merely mediations of the reality. অনেক সময় এটা হতো, একটা সময় আমাদের মিডিয়া থেকে দেখার মতো সেটা বাস্তবের থেকে একটু দূরে, কিন্তু বাস্তবের অল্প অল্প রিফ্লেকশনস, মেডিয়েশনস অফ দ্য রিয়েলিটি, এখানে সেটা হচ্ছে না। Nor even deceptive mediations of the reality, এরকম নয় যে বাস্তব থেকে অনেকটা মিথ্যে ভাবে ডিসেপ্ট করে বলার চেষ্টা করছে, তাও নয়, বলছে বাস্তবটা এক্সিস্টই করে না। There is no reality. Everything is construction. এটা আবার বদ্রিয়ার এগেনস্টে একটা বিরাট বড় ক্রিটিক, যে বদ্রিয়া কোনো কিছুতেই বিশ্বাস করে না, বদ্রিয়া বলে কোনো কিছু এক্সিস্টই করে না, অনেকটা প্লেটোর ঢঙে। মানে প্লেটো যেখানে বলেছিলেন যে আইডিয়ালের কথা, বদ্রিয়া সেই আইডিয়াল ফর্ম বা প্লেটোনিক ফর্ম অফ দ্য গুডনেস এর দিকে যাচ্ছেই না, কোন কাকি কাক নয়, কাকের ধারণা সত্যি এখানে যাচ্ছেই না। বদ্রিয়া বদ্রিয়া বলছেন বাস্তব বলে কিছু হয় না, কারণ কাক বলেই কিছু হয়। যে বাস্তবটা তোমাদের প্রত্যেক দিনের মধ্যে তোমাদেরকে ফিল করানো হচ্ছে সেটা আসলে বাস্তবের উপরে বেস করেই নয়, দে আর নট বেসড ইন আ রিয়েলিটি, নট ডু দে হাইড আ রিয়েলিটি, এরকমই নয় যে কোন বাস্তবকে ঢাকার চেষ্টা করছে। দে সিম্পলি হাইড দ্যাট নাথিং লাইক রিয়েলিটি ইজ রেলিভেন্ট ইন আওয়ার কারেন্ট আন্ডারস্ট্যান্ডিং অফ আওয়ার লাইভস, আমাদের জীবনে বাস্তবের যে কোনো প্রয়োজনীয়তা নেই সেটাকে হাইড করার চেষ্টা করছে। The simulacra that Baudrillard refers to are the significations and symbolism of culture and the media that construct perceived reality, the acquired understanding by which our lives and shared existence are rendered legible. আমাদের মিডিয়ার বিভিন্ন সিম্বল যার উপরে বেস করে আমাদের প্রত্যেক দিনের জীবন তৈরি হয়। And Baudrillard বলছে, Baudrillard believed that society had become so saturated with these simulacra and our lives so saturated with the constructs of the society that all the meaning was becoming meaningless by being infinitely mutable. Je kono mane prottek muhurte bodlacche, prottek muhurte ekta signifier bodlacche. Example chao 1990 er dashoker ekta mobile phone, mobile bolle tomar baba maer mathay ekta cordless boro phone er idea asho, ekhon ashe ছোট হতে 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 টাচ স্ক্রিন ফোনে পরিণত হয়েছে, ফলে দ্য মিনিং সিস্টেম ইজ ইনফাইনাইটলি মিউটেবল। মিউটেবল মানে কি? কনস্ট্যান্টলি চেঞ্জিং, প্রত্যেক মুহূর্তে বিবর্তন হচ্ছে, ফলে যে সাইন বা সিগনিফায়ার একটা মোবাইল কেউ হতো এখন সেই মোবাইল মানে পাল্টে গেছে। ফোনের এভলিউশন যদি আমরা সার্চ করি গুগলে যে কোনো ইমেজে, এভলিউশন অফ
ফোন ফোন বলতে 1910 সালে যা বোঝাতো এখন সেটা বোঝায় না, ফলে মিনিং সিস্টেম ইজ ইনফাইনাইটলি মিউটেবল। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের চোখের সামনে এভলিউশন অফ দ্য মোবাইল ফোন, তখনকার মোবাইল ফোন এখনকার মোবাইল ফোন দুটো সম্পূর্ণ একটা আলাদা জগৎ। সাইজ দিয়েছে, মেকানিজম বলতেছে, সফটওয়্যার বলতেছে, প্রসেসর বলতেছে, এভরিথিং ইজ চেঞ্জিং। সো আ পার্টিকুলার সায়েন্স সিস্টেম ইজ নট অ্যাট অল স্টেবল, ইটস নট অ্যা ট্রান্সপারেন্ট সায়েন্স সিস্টেম, ইট ইজ ইনফাইনাইটলি মিউটেবল ইন নেচার। কি বলছে মিউটেবল মানে কি? কনস্ট্যান্টলি চেঞ্জিং। ওকে, so what they believed that society had become so saturated with these simulacra and our lives so saturated with the constructs of society that all meaning was becoming meaningless by being infinitely mutable. He calls this phenomenon the precession of simulacra. তিনি বলেছিলেন precession of simulacra, simulacra precession. বুঝতে পারছো কাকে সিমুলেশন বলে? সিমুলেশন ইজ দ্য অপারেশন থ্রু হুইচ, ইমিটেশন অফ অ্যান অপারেশন থ্রু হুইচ রিয়েলিটি ইজ বিং ফলসলি রিপ্রেজেন্টেড, হোয়াইল সিমুলাক্রা ইজ, সিমুলাক্রাম ইজ নেভার দ্যাট হুইচ কনসিলস দ্য ট্রুথ, ইট ইজ দ্য ট্রুথ হুইচ কনসিলস দ্যাট দেয়ার ইজ নান। এটা এমন একটা সত্য যে বোঝায় যে সত্যের পেছনে কিছু নেই, জিনিসটাই এক্সিস্ট করে না, কপিটাই এক্সিস্ট করে না, রিয়েলিটি এক্সিস্ট করে না, দ্যাট ইজ সিমুলাক্রাম। মনে রাখবে সিমুলাক্রাম ইজ আ রিপ্রেজেন্টেশন অর ইমিটেশন অফ এ পারসন অর থিং, জিনিসটা এক্সিস্ট করে না, শুধুমাত্র ইমিটেশনটা এক্সিস্ট করছে। ফর এক্সাম্পল, একটা সময় 1600 শতাব্দীতে মানে রেনেসাঁসের সময় একটা স্ট্যাচুকে বা পেন্টিংকে স্পেশালি দ্য গড সেটাকে ইউজ করতে সিমুলাক্রাম কথাটা ইউজ করা হতো, দ্য গিউজের স্ট্যাচু। সো ফর এক্সাম্পল ডেভিড বিখ্যাত আমাদের যে আমাদের মাইকেল এঞ্জেল ক্রিয়েট করা একটা স্ট্যাচু, বিরাট বড় একটা গ্রিক দেবতার মতো মাসল রিফ্লেক্টেড হওয়া একটা ইউথের রিফ্লেকশন ডেভিডের মধ্যে হচ্ছে। ডেভিড কি আদৌ এক্সিস্ট করে? করে না। মোনালিসা আমরা জানি এক্সিস্ট করে কি করে না। এই মডার্ন সোসাইটিতে এই মোনালিসা বা ডেভিড এটা তো পেন্টিং বা কালচারাল রিপ্রেজেন্টেশন। বদ্রিয়া বলছেন আমাদের বাস্তবে টেলিভিজুয়াল মিডিয়া যারা নিউজ পেপার তৈরি করে সেখানে জিনিসপত্র আসলে এক্সিস্ট করে না। বদ্রিয়া আরেকটু এগিয়ে গিয়ে 2001 সালে বলেছিলেন যখন প্রথমবার টুইন টাওয়ার ফেল করে আর কি, টুইন টাওয়ার পড়ে যায় আমেরিকাতে। তোমরা জানো যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের পতন হয়, তখন তোমরা তো খুবই ছোট। বদ্রিয়া বলেছিলেন যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার পড়েইনি, শুধুমাত্র টেলিভিজুয়াল মিডিয়া রিপ্রেজেন্টেশন। ভয়ঙ্কর ক্রিটিক হয়েছিল যারা সেই সময় ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে অ্যাকচুয়ালি কাজ করতে গিয়ে মারা গিয়েছিল, তারা বলেছিল বদ্রিয়া কি ইনহিউম্যানের মতো কথা বলছেন। আসলে বদ্রিয়ার কনসেপ্টের কথা বলেছেন, বদ্রিয়া বলেছেন যে ভায়োলেন্স হয়তো সত্যি আমেরিকার মাটিতে হয়েছে, সেই ভায়োলেন্সকে আমেরিকা ফেরত দেওয়ার জন্য খানিকটা হলেও কনস্ট্রাক্ট করেছে পুরো বিষয়টা, মানে আরো বেশি পরিমাণে এই টুইন টাওয়ারের পতনকে অন্যরকম ভাবে রিপ্রেজেন্ট করার চেষ্টা যেটা আমেরিকার মিডিয়া করেছে। দেখবে আমেরিকার যে কোনো সিনেমার মধ্যে সবসময় এলিয়েনরা আমেরিকাকেই আক্রমণ করে, সেটা গডজিলা ভার্সেস কিংকং হোক বা অন্য কোনো সিনেমাতে হোক না কেন, আয়রন ম্যান থেকে শুরু করে যে কোনো সিনেমাতে এলিয়েনরা অন্য কোনো এনিমিরা আমেরিকাকে আক্রমণ করে কেন? কারণ অ্যাজ ইফ আমেরিকাকে অন্য দেশকে আক্রমণ করে তার আনসার দিতে হবে। আমেরিকার পতাকা দিয়ে ঢেকে দেওয়া হলো। স্পাইডারম্যান আমেরিকান কমিক্স এর ক্রিয়েশন হতে পারে। শতাব্দী বলছে, কেউ কি শুনতে পাচ্ছ? তোমরা কি আমাকে শুনতে পাচ্ছ? এবং তার গোটা দেহের মধ্যে আমেরিকার পতাকা নীল লাল রিফ্লেক্টেড হবে, অ্যাজ ইফ সে আমেরিকাকে রিপ্রেজেন্ট করছে।
ফলে এই যে মানে এই যে ছোট ছোট কমিক্স এর মধ্যে দিয়ে অন্যান্য বিভিন্ন বিষয় দিয়ে আসলে জিনিসটা সিমুলাক্রাম জিনিসটাই এক্সিস্ট করে না, কিন্তু তোমাকে প্রত্যেক মুহূর্তে ভাবতে বাধ্য করছে জিনিসগুলো আসলে এক্সিস্ট করছে। এর মধ্যে কিন্তু একটা বিরাট বড় জিও পলিটিক্যাল স্ট্র্যাটেজি রয়েছে, ইম্পেরিয়ালিজম এর স্ট্র্যাটেজি আছে। স্যার আছে, স্যার আছে, শতাব্দী দাঁড়াও, তুমি আবার জয়েন করো। বেশ, আমি যেটা বলছি তোমাদের কাছে একটা পরিষ্কার হচ্ছে মোটামুটি, বলো। বেশ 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 বেশ, আমরা মোটামুটি সিমুলেশনের অনেকটাই পড়ি। যেটা বললাম সেটা হচ্ছে যে কিভাবে প্রত্যেক মুহূর্তে আমেরিকা ইউজ করছে এই ধরনের বিভিন্ন কমিক্স বিভিন্ন টেলিভিজুয়াল মিডিয়াকে প্রত্যেক দিন। ফর এক্সাম্পল, যে কোনো সিনেমার মধ্যে তোমরা দেখবে যে সবসময় শত্রুপক্ষ বা এলিয়েনরা এসে জম্বিরা এসে আমেরিকাকে আক্রমণ করছে। এভরিওয়ান ইজ অ্যাটাকিং আমেরিকা, অথচ জম্বি বা এই ধরনের এলিয়েনদের কোনো এক্সিস্টেন্স নেই। এটা কিভাবে হচ্ছে? বিকজ আমেরিকা প্রত্যেক মুহূর্তের উপরে সেন্স ক্রিয়েট করার চেষ্টা করছে, সেন্স অফ ফিয়ার সাইকোসিস, যে আমরা ক্রাইসিসে রয়েছি এবং আমরাই পৃথিবীকে বাঁচাবো, ইরাক ইরানকে ধ্বংস করে আমরাই গোটা পৃথিবীকে বাঁচাবার চেষ্টা করবো এই ইসলামিক ফান্ডামেন্টালিস্ট লোকের হাত থেকে। এটা কিন্তু আমেরিকার একটা ক্রিয়েটেড প্রোপাগান্ডা। এই বিষয়গুলোকে দেবিদার সরি বদ্রিয়া প্রশ্ন তুলছেন। ফর এক্সাম্পল, দ্য ক্রিয়েশন অফ ব্যাটম্যান অফ সুপারম্যান কবে ক্রিয়েট হয়? 1930s, 1940s, 1940s এ কি চলছে? সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার এর পরে সুপার হিউম্যান ক্রিয়েচার আর মানে কি? ক্রিপ্টন উপগ্রহের বিরাট শক্তিশালী মানুষ যে গায়ে পরে একটা লাল এবং নীল কস্টিউম আমেরিকার ফ্ল্যাগ কে রিপ্রেজেন্ট করছে। যেন আমেরিকা ইজ ইটসেলফ রিপ্রেজেন্টিং আ সুপার হিউম্যান পাওয়ার, এবং সে এই পৃথিবীর যে কোনো ইভিল ফোর্স কে এইভাবে ডিস্ট্রয় করবে। ফলে বুঝতে পারছো যে কোনো কমিক বা টেলিভিজুয়াল মিডিয়ার রিপ্রেজেন্টেশন এখানে অ্যাকচুয়াল মানে এগুলো দোজ থিংস আর অ্যাকচুয়াল সিমুলাক্রাম, তার পিছনে যে আসল জিনিসটা এক্সিস্ট করে না, শুধুমাত্র সিমুলাক্রামটা এক্সিস্ট করে। এর মাধ্যমে কিভাবে দ্য আমেরিকান ইম্পেরিয়ালিজম অর ফর এক্সাম্পল এনি কাইন্ড অফ ইম্পেরিয়ালিজম ইজ অপারেটিং, সাম্রাজ্যবাদ কিভাবে সিমুলাক্রামের মধ্যে দিয়ে অপারেট করে সেটা কি তোমরা বুঝতে পারছো? বলো, বুঝতে পারছো? মুখস্থ করতে হবে, ইটস ভেরি ইম্পর্টেন্ট। আমি তোমাদের কমেন্টের মধ্যে কমেন্ট বক্সেও দিয়ে দিলাম, আমি তোমাদেরকে আনসারের মধ্যে আছে আলাদা করে দিয়ে দেবো, এইটা একটু দেখে নিতে হবে। এটা কি এখানে বদ্রিয়া বলছেন যে কিভাবে স্টেজ বাই স্টেজ সিমুলাক্রাম বা সিমুলাক্রা অপারেট করে। দ্য ফার্স্ট স্টেজ ইজ আ ফেথফুল ইমেজ অর কপি, যেখানে প্রথম স্টেজ হচ্ছে যেখানে অ্যাকচুয়াল একটা কপি রয়েছে, হোয়ার উই বিলিভ অ্যান্ড ইট মে ইভেন বি কারেক্ট দ্যাট আ সাইন ইজ আ রিফ্লেকশন অফ আ প্রোফাউন্ড রিয়েলিটি। যেখানে আমাদের মনে হয় যে আসলে একটা সাইন ইজ আ রিফ্লেকশন অফ দ্য প্রোফাউন্ড রিয়েলিটি। This is a good appearance in what Bodhriya called the sacramental order. Sacramental order religion থেকে এসছে, যেখানে তোমার মনে হতে পারে যে সত্যি তো এটা ইটস এ গুড ইমেজ অর এ গুড কপি। এক্সাম্পল দিচ্ছি, ফর এক্সাম্পল, গো অ্যাজ ইউ লাইক ইট, তুমি গান্ধীর চরিত্র সাজলে। আসলে গান্ধী এক্সিস্ট করছে কিন্তু তুমি গান্ধীর চরিত্র সাজলে, এটা ভালো, কারণ ছেলেদের মধ্যে গান্ধীর চরিত্রে অভিনয় করলে গান্ধীর যে পথ সেই পথ অহিংসার যে পথ সেটা শুনে মানুষজন কিছুটা শিক্ষিত হলো, শিক্ষিত হতে পারে। দ্যাট ইজ দ্য ফার্স্ট স্টেজ, অনলি দ্য ফার্স্ট স্টেজ। এর পরের স্টেজ গুলো আরো ভয়ঙ্কর। দ্য সেকেন্ড স্টেজ ইজ দ্য পারভার্সন অফ দ্য রিয়েলিটি, দিস ইজ ওয়্যার উই কাম টু বিলিভ দ্য সাইন টু বি অ্যান আনফেথফুল কপি। এখানে আমরা মনে হবে যে সাইনের মধ্যে আসলে কিন্তু সাইনটা নিয়ে যদি গাঙ্গির যে ছেলেটা চরিত্র অভিনয় করেছে সেই যদি মানুষকে পিড়াতে আরম্ভ করে, লাঠি দিয়ে দিল তুষার ঘা, তাহলে তোমার মনে হয় গান্ধী? ওটা তো গান্ধী নয়, ওটা তো অন্য কেউ, কারণ গান্ধী তো অহিংসার কথা বলে। দ্য থার্ড স্টেজ, মাস্ক,
the absence of a profound reality while the sign pretends to be a faithful copy. যে সাইন যে গান্ধী চরিত্র অভিনয় করছে সে আসলে গান্ধীকে মেরে ফেলেছে। মাথুরাম গডসে 1948 সালে গান্ধীকে হত্যা করে। গান্ধী আসলে এক্সিস্ট করে না, বাট ইট ইজ এ কপি উইথ নো অরিজিনাল, যেটা অরিজিনাল এক্সিস্ট করছে না। সাইন্স এন্ড ইমেজেস ক্লেম টু রিপ্রেজেন্ট সামথিং রিয়েল, কিন্তু তোমাকে এমনভাবে গান্ধীর ধুতিটা পরে আছে, এমনভাবে গান্ধীর লাঠি নিয়ে আছে যে তোমার মনে হচ্ছে যে প্রত্যেক মুহূর্তে যে একটা প্রফাউন্ড রিয়েলিটি পিছনে হয়তো রয়েছে। বদ্রিয়া কলস দিস অর্ডার অফ সর্সারি। সর্সারি মানে কি? ম্যাজিক। সর্সারি মানে ম্যাজিশিয়ান। ম্যাজিক দিয়ে আমাদের মিডিয়াভাল পিরিয়ডে সর্সারি করা হতো। A regime of semantic algebra where all human beings conjured artificially to appear as reference to the hermeneutic truth. Shabd ইংরেজি যেখানে সমস্ত human being এর semantic algebra, semantic মানে sentence structure, sentence structure এর মধ্যে এমন mathematical equation create করেছে যে তার প্রভাবে তোমার constantly মনে হচ্ছে না এই তো সত্যি, এই তো সত্যি, এই তো গান্ধী। The fourth stage, আজকালকার দিনে বিভিন্ন রাজনৈতিক নেতারা বিভিন্ন লোকজনকে ভাঙিয়ে, যে খান কোন রাজনৈতিক নেতা সুভাষ চন্দ্র বোস কথা বলছেন, কেউ গান্ধীর কথা বলছেন, কেউ অন্য সর্দার বল্লভ ভাই প্যাটেলের কথা বলছেন। আসলে এনাদের মধ্যে এই ইডিওলজি এক্সিস্ট করে কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন লোকে উঠতে পারে। তো এইটা হচ্ছে তো থার্ড অর্ডার অফ সিমুলাক্রাম। দ্য ফোর্থ স্টেজ is pure simulacrum, একদম pure simulacrum, in which the simulacrum has no relationship to any reality whatsoever. যেখানে এটা এখন আমরা আসিনি, যেখানে একটা সময় এই গান্ধী, এখন এখনো তো আমরা 2021 সাল পর্যন্ত গান্ধী, নেতাজি, তার সঙ্গে সঙ্গে দেশবন্ধু চিত্তরঞ্জন এদেরকে ভাঙিয়ে খাচ্ছি। এরপরে দেখবে এটার কথা কেউ বলবেও না, এদের কথা আর কেউ বলবেও না। Where the signs here, signs merely reflect other signs, and any claim to reality on the part of images or the signs is not only of the order of other such claims. This is a regime of the total equivalency. Total equivalency. This is hyperreal. It is hyperreal. Clear? Bolo, clear? এইখান থেকে সিমুলেশন সিমুলেশন বইতে একটা এভলিউশন ডিগ্রি, যে এভলিউশন সেটা দেখাতে গিয়ে হিস্টোরিক্যাল পিরিয়ড ওয়াইজ ভাগ করে তিনি বলেছেন যে প্রথম অর্ডারটা হচ্ছে প্রি মডার্ন পিরিয়ড, অর্থাৎ প্রাক আধুনিক পিরিয়ড, বিফোর দ্য ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার, যেখানে রিপ্রেজেন্টেশন ইজ ক্লিয়ারলি অ্যান আর্টিফিশিয়াল প্লেস মেকার ফর দ্য রিয়েল আইডিয়া। তখন সেখানে খবরের কাগজ থাকতো, অন্যান্য জিনিসপত্র ছিল, যেখানে তখনও কিন্তু রিয়েলিটিকে রিপ্রেজেন্ট করার মানুষ চেষ্টা করতো। Second order associated with the modernity, aadhunik samaj of the industrial revolution, 1760s er pore industrial revolution, where distinctions between representation and reality break down due to the proliferation of the mass producible copies of the items. Keno sei shomoy prothom mass producible copies shuru holo, ekta jinisher ekta coca cola bottle er 10 ta coca cola bottle kokhon shuru holo? Industrial revolution. Ekta boi er 10 ta copy কখন শুরু হলো? আফটার দ্য ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, যখন অনেকগুলো কপি তৈরি হচ্ছে। কোনটা রিয়েল কোনটা অ্যাকচুয়াল আমরা বুঝতে পারছি না। দ্যাট ওয়াজ দ্য ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন পিরিয়ড, প্রোটোটাইপ যেগুলোকে আমরা বলতে আরম্ভ করছি। থার্ড অর্ডার অ্যাসোসিয়েটেড উইথ দ্য পোস্ট মডার্নিটি অফ দ্য লেট ক্যাপিটালিজম, যেটা পরবর্তীকালে ফ্রেডরিক জেনসেন বলেছে। হোয়াট ইজ ক্যাপিটালিজম? ক্যাপিটালিজম ইজ দ্য লেট লজিক of the postmodernism, uttoradhunik samaj jeta capitalism er porobortikale multinationalism er kathe esche, shekhane where simulacrum precedes the original and distinction between reality and the representation vanishes. Reality ebong representation jekhane vanish kore gelo, je jaygar moddhe ashole reality exist korche na. এই যে হঠাৎ করে M16 একটা ফাইটার জেট গিয়ে ইরাকের মধ্যে চারটে বোম ফেলে দিল, সেটা তোমরা বাড়িতে বসে টেলিভিশন মিডিয়াতে পেপসি খেতে খেতে দেখছো, দ্যাট ইজ হাইপার রিয়াল। তুমি জানো না যে সেটা অ্যাকচুয়ালি একটা সিনেমা শুটিং নাকি সেটা অ্যাকচুয়ালি একটা হাইপার রিয়াল অ্যাটমসফিয়ার রিপ্রেজেন্টেশন? তোমরা জানো না এটা সিনেমা শুটিং হচ্ছে নাকি আসলে একটা M16 গিয়ে বোম ফেলছে?
একটা এক্সিস্টিং সুপারসনিক স্পিডের থেকে শব্দের থেকে বেশি গতি রেখে যায়। ফলে এইখানেই অরিজিনাল এবং তার সঙ্গে সঙ্গে অ্যাকচুয়ালের মধ্যে ডিফারেন্স ক্রিয়েট হয়ে গেছে। এই হচ্ছে মোটামুটি বদ্রিয়ার ডেফিনেশন অফ দ্য সিমিউলাক্রাম, সিমিউলাক্রা অ্যান্ড স্টেজেস অফ দ্য সিমিউলাক্রাম অ্যান্ড ডিগ্রিজ অফ দ্য সিমিউলাক্রাম। মনে থাকবে এরপরে মানে এইটাই বেসিক্যালি আমি কাকে হাইপার রিয়েলিটি বলে এর মধ্যেই বলেছি, হাইপার রিয়েলিটিকে বলে দিচ্ছি আলাদা ডেফিনেশন দিয়ে, পড়তে পারে হাইপার রিয়েলিটি 5 নম্বরের প্রশ্নে। হাইপার রিয়েলিটি ইন সেমিওটিক্স অ্যান্ড পোস্ট মডার্নিজম, সেমিওটিক্স এর কথা সবসময় বলতে হবে, কারণ বদ্রিয়া বারবার এই চিহ্ন বিজ্ঞান এই চিহ্নর উপর বেস করেই তা দিচ্ছেন যে সিগনিফায়ার সিগনিফায়ার অ্যাকচুয়ালি সিগনিফায়ারটা এক্সিস্টই করছে না। হাইপার রিয়েলিটি ইজ বেসিক্যালি অ্যান ইনএবিলিটি অফ দ্য কনশিয়াসনেস টু ডিস্টিংগুইশ রিয়েলিটি ফ্রম আ সিমুলেশন অফ দ্য রিয়েলিটি, এসপেশালি ইন টেকনোলজিক্যালি অ্যাডভান্সড পোস্ট মডার্ন সোসাইটিজ। ইনএবিলিটি অফ কনশিয়াসনেস, যেখানে চেতনা, এই যে ভার্চুয়াল রিয়েলিটি দেখতে পাচ্ছ ভিআর, যেখানে তোমার চেতনা তোমাকে বোঝাতে পারছে না কোনটা বাস্তব আর কোনটা বাস্তবের সিমুলেশন। হাইপার রিয়েলিটি ইজ সিন অ্যাজ এ কন্ডিশন ইন হুইচ হোয়াট ইজ রিয়েল অ্যান্ড হোয়াট ইজ ফিকশন আর সিমিলেসলি ব্লেন্ডেড টুগেদার সো দ্যাট দের ইজ নো ক্লিয়ার ডিস্টিংশন বিটুইন হোয়ার ওয়ান এন্ডস অ্যান্ড দ্য আদার বিগিনস, কোনটা কোথায় শেষ হচ্ছে, পাবজি গেমে কোনটা বাস্তব আর কোনটা বাস্তব নয় তুমি বুঝতে পারছো না, কোনখানে বাস্তব শেষ হয়ে অ্যাকচুয়ালি ফ্যান্টাসি শুরু হচ্ছে, ইউ রিয়েলি ডোন্ট নো। ইট অ্যালাউজ দ্য কোমিংলিং অফ দ্য ফিজিক্যাল রিয়েলিটি উইথ দ্য ভার্চুয়াল রিয়েলিটি, ফিজিক্যাল রিয়েলিটির সঙ্গে ভার্চুয়াল রিয়েলিটি and human intelligence with artificial intelligence, that the combination HI and AI aita create hoche hyper reality ke. Simulation and simulacra, the 1981 book chekane Baudrillard defined hyper reality as the generation by models of a real without origin or reality, at a generation of the model of a real chekane origin by reality actually exists korena. Bikkhat Borges je kolpota জর্জ লুই বোরেসের অন এক্সাক্টিটিউড ইন দ্য সায়েন্স, এই গল্পতে যে কোটেশনটা দিয়েছেন যে ম্যাপটা ঘুরে বেড়াচ্ছে কিন্তু আসলে দেশটা এক্সিস্ট করে না, সেটার কথাই বলতে চেয়েছেন এখানে আমাদের বদ্রিয়ান। তাহলে মোটামুটি বদ্রিয়ার সিমুলেশন সিমুলেক্রাম পরিষ্কার, সিমুলেশন ইজ ক্যারেক্টারাইজ বাই আ ব্লেন্ডিং অফ রিয়েলিটি অ্যান্ড রিপ্রেজেন্টেশন হোয়ার দেয়ার ইজ নো ক্লিয়ার ইন্ডিকেশন অফ হোয়ার দ্য ফরমার স্টপস অ্যান্ড দ্য ল্যাটার বিগিনস। Simulacrum is often defined as a copy with no original. Copy, kintu original nahi. And hyperreality actually means in technology advanced societies is seen as a condition in which what is real and what is fiction are seamlessly blended together so that there is no clear distinction point. Vanishing point, je konkane akash ar konkane samudro millo, eta horizon amra boli tai to, sei horizon ta kothay millo jani na. এখানেও তাই, কোনখানে বাস্তব শেষ হলো এবং কোনখান থেকে পড়া বাস্তব বা অতি বাস্তব শুরু হলো আমরা জানি না, দ্যাট ইজ হাইপার রিয়েলিটি। তাহলে আজকের ক্লাসে আমরা সিমুলেক্রা, সিমুলেশন, হাইপার রিয়েলিটি এই তিনটে বদ্রিয়ার কনসেপ্ট নিয়ে আলোচনা করলাম। বদ্রিয়া থেকে এই তিনটে প্রশ্নই পড়ার 95% সম্ভাবনা, কারণ এটাই তোমাদের সিলেবাসে উল্লিখিত আছে মোটামুটি টার্মগুলো, মানে আসল মতো হাইপার রিয়েল আমি সিমুলেশন এবং সিমুলেক্রা দুটো এক্সট্রা পড়িয়ে দিলাম। বইয়ের নাম মনে রাখবে সিমুলেশন এন্ড সিমুলাক্রাম অ্যান্ড দ্য গালফ ওয়ার ডিড নট টেক প্লেস, এই দুটো বইয়ের নাম মনে রাখবে এবং আমার যে আনসার যে স্টাডি মেটেরিয়ালটা সেটা পড়বে, তাহলে মোটামুটি উত্তর দিতে পারবে। বলো তোমাদের কোনো প্রশ্ন আর আছে কি না বদ্রিয়া নিয়ে, এনি কোয়েশ্চেন্স? বলো এনি কোয়েশ্চেন্স অন বদ্রিয়া, আমি তাও ফিরে এসে ক্লাস নেওয়ার চেষ্টা করব, আমি জানি না আমি পারবো কিনা। কাল থেকে আমরা শুরু করবো মার্কসিজম, ঠিক আছে, 5 থেকে 6টা ক্লাসের মধ্যে আমরা মার্কসিজম শেষ করার চেষ্টা করব, মার্কসিস্ট লিটারেরি থিওরি এন্ড মার্কসিস্ট কালচারাল স্টাডিজ। বলো পরিষ্কার? হ্যাঁ স্যার।